Good evening everybody, welcome back to my channel, The Loving Guy. Yo, I hope everybody is doing absolutely fine. আজকে কিন্তু কোনো মানে লাইক ফুড ব্লগ নয়, লাইফস্টাইল ব্লগিং নয়, আজকে হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট ব্লগ করেছি অ্যান্ড এই ভিডিওটা সত্যি খুব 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 ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ তোমরা তো থাম্বনেলে দেখে নিয়েছো অ্যান্ড টাইটেলেও তোমরা দেখে নিয়েছো, এক্স্যাক্টলি তোমরা যেটা গেস করেছো সেইটাই, আর তোমরা যেটা দেখেছো সেইটাই একদম কাফ অ্যান্ড কোল্ড, মানে সর্দি কাশি। আমরা তো এখন সবাই করোনাতে ভুগছি অ্যান্ড ইয়েস অফকোর্স করোনাতে বেশি দিন আর তো নেই, বাট যতদিন আছি ততদিন যতটা আমরা হোম রেমেডি ভাবে এই করোনাকে দূর করতে পারি, মানে এই খুশখুশানি কাশি, তারপরে বুকে সর্দি জমে যাওয়া, ওইটার জন্য দিদি মানে আমার এল্ডার সিস্টার, শি ইজ হিয়ার, রঞ্জিতা নন্দে, হাই করে দেখতে। হাই। হ্যাঁ, এখন সাহা হয়ে গেছে, সরি হোয়াট এভার ইট ইজ। সো এবার ও একটা এমন একটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা জিনিস তৈরি করবে, হোম রেমেডি, যেটা তোমাদের ফর শিওর 100% শিওর কাফ অ্যান্ড কোল্ড, খুশখুশানি কাশি সব কিছু চলে যাবে। চলো এবার আমি হ্যান্ডেড ওভার টু দিদি, মানে আমি এর পুরো ক্যামেরাটা আমি করব, আমি বিহাইন্ড দি ক্যামেরাতে থাকবো অ্যান্ড মানে আমি তো অবভিয়াসলি আমি করছি, মানে বিহাইন্ড দি ক্যামেরাতেই হবে। অ্যান্ড দিদি তোমাদেরকে বলবে যে কীরকমভাবে এই জিনিসটা যেটা খেলে একদম পুরোপুরি খুশখুশানি কাশি অ্যান্ড সর্দি কাশি সব কিছু চলে যাবে। ইনফ্যাক্ট জ্বর হয়ে যাবে নাকি? জ্বর মানে কাশি, এক্স্যাক্টলি মানে কাশি কাশিকে গায়েব করে দেবে, জ্বর আসার আগেই তাকে বাঁচিয়ে দেবে। এক্স্যাক্টলি। সো ওভার টু মাই দিদি। আসুন আপনাদেরকে আমার কিচেনে নিয়ে গিয়ে দেখাই ওমিক্রন স্পেশাল এপিসোড। চলে আসুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো সর্ষে আর কালো জিরে, আর থাকবে কাঁচা লঙ্কা। কালো সর্ষে আর কালো জিরেটা সমান সমান থাকবে, আর কাঁচা লঙ্কা তো এই পরিমাণের সাথে 5টা মতন দিলেই হবে। কিন্তু একটা জিনিস আপনাদের বলে দিই, দেখিয়ে দিই, কাঁচা লঙ্কার মধ্যে কিন্তু বীজ নেই। হ্যাঁ, দেখুন ভালো করে, কাঁচা লঙ্কার বীজগুলো আমি সব ফেলে দিয়েছি, কারণ বীজ ফেলে এটা করতে হবে। এই তিনটেকে আমি এখন মিক্সিতে পেস্ট করব। আরে তিনটেই একসাথে মিক্সড করে দিচ্ছিস? তিনটেই একসাথে মিক্সিতে পেস্ট করব। আচ্ছা আচ্ছা, এটা কি পুরোপুরি নিরামিষ হচ্ছে, রাইট? এটা নিরামিষ হচ্ছে। এবারে এটা আমি ভেজ করেছি, অনেকেই তো ভেজিটেরিয়ান আছে, তারাও খেতে পারবে, কিন্তু যারা নন ভেজ তারাও এর মধ্যে একটু রসুন বাটা মিশিয়ে নিতে পারে। হ্যাঁ, রসুন বাটা 1 নম্বর। এই যে আইটেমটা আমি করছি ওমিক্রন স্পেশাল এপিসোডে, সেই আইটেমের এই তিনটে যেমন মেন, রসুনটাও কিন্তু মেন। কিন্তু ভেজ যারা খায় তাদের তো রসুনটা চলে না, তাদেরও কাজ হয়, যথেষ্ট কাজ হয়। আর এর সাথে এটা খেতে হবে কিন্তু এই বাটনাটা বাটার পর একদম গরম ভাতে, জাস্ট 1 চামচ নিয়ে আগুন গরম ভাতে দিতে হবে, আর তার সাথে 1 চিমটে ঘি দিয়ে দিতে হবে। যারা ভেজ তারা এটা দিয়ে খাবে, যখন খাবে খাওয়ার সময় নাক দিয়ে চোখ দিয়ে রীতিমতন জল বেরিয়ে যাবে, ঝাঁঝে এত ঝাঁঝ লাগবে, জল বেরিয়ে যায়, ওটাই হচ্ছে এর ওষুধ। আর যারা নন ভেজ, রসুনটা এর মধ্যে কিন্তু প্রধান উপকরণ। যারা নন ভেজ আর অন্যদিন খাবেন, মানে ভেজ যেদিন থাকবে না সেদিন রসুন দিয়ে খাবেন। তাহলে এর মধ্যে কি কি পড়ছে? কালো জিরে পড়ছে, আচ্ছা কালো সর্ষে পড়ছে, কাঁচা লঙ্কা পড়ছে, তার সাথে রসুন পড়ছে, আর ঘি। এই 5টা উপকরণ থাকছে। কিন্তু যেদিনকে অনেকেই বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার মানেন, সেদিনকে রসুন ছাড়া করবেন। এবার আমি বাটনাটা বেটে আপনাদের দেখাই। ওকে, এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, নাহলে এই বাটনাটা ঠিকঠাক হবে না। একটু জল দিয়ে দিলাম আমি। এটা একটু জল কম হয়ে গেছিল, আমি আরেকবার এটা ঘুরিয়ে দিই। ঠিক আছে, আপনারা একটু দেখুন ধৈর্য ধরে। এটাকে পুরো পেস্ট করতে হবে, পুরো পেস্ট করতে, যেরকম পোস্ত বাটা যেরকম হয় নাকি? একদম মিহি করতে হবে, পুরো মিহি করতে হবে। কারণ কি, এটা তো আর আমি রান্না করব না, জাস্ট বাটনাটা বাটা ওটাই খেতে হবে। দেখুন এটা একদম আমার হয়ে গেছে, এটা রেডি। এইটা খাওয়ার সময় কি করবেন, জাস্ট 1টা চামচ নেবেন এবং গরম ভাতে, পুরো একদম আগুন ধোঁয়া উঠছে এরকম গরম ভাতে 1 চামচ দেবেন, দিয়ে মেখে খেয়ে নেবেন। এবং একটু নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোবে,
আর আপনি পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার সমস্ত সর্দি, গলা খুসখুসনি, কাশি, যে নাক দিয়ে জল বেরোনো বন্ধ হয়ে যাচ্ছে এবং আপনি রিলিফ পাবেন। এটা যদি আপনি খেতে থাকেন, আপনার যখন ঠান্ডা লাগবে দিন দিনে করবেন, তাহলেই দেখবেন আপনি এফেক্ট পাবেন। তাহলে আপনার আর কোনো রকম টেনশন থাকবে না, ভয় থাকবে না। এখন আমাদের মেন ভয় সেটা হচ্ছে করোনা হয়ে যাবে, ওমিক্রন হয়ে যাবে, কি করে নিজেকে বাঁচাবো। এটা কিন্তু একটা খুব বড় টোটকা এবং আপনারা এটা করে দেখতে পারেন। আমি 100-এর মধ্যে 200% শিওর আপনারা উপকার পাবেনই। আরেকটা রাজ কি বাত বাতাও, এই টোটকাটা আমি শিখেছি কার কাছে জানেন? আপনি আসুন, আপনাদেরকে দেখাচ্ছি টোটকাটা কার কাছে শিখেছি। দেখুন, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। হ্যাঁ, এখন আমার মাই হয়ে গেছে। মা কিন্তু আমাকে এই টোটকা শিখিয়েছেন। আগেকার দিনের মানুষ তো এরকম অনেক টোটকা জানেন, যেগুলো আমরা খেয়ে খুব উপকার পাবো এবং সবাই উপকৃত হবো। থ্যাংক ইউ। দেখলে তোমরা কি সুন্দর ব্যাপারটা। আর আমার কিন্তু সর্দি কাশি এইটা খেয়েই সেরেছে, ট্রাস্ট মি। আমি না বেনিড্রিল 5 দিন ধরে খেয়েছি, কিচ্ছু হয়নি। এটা একদিন খেয়েছি, সেরে গেছে। এবার আমার হয়তো একদিনে সেরে গেছে, দিদির হয়তো একদিনে সেরে গেছে, মেবি হয়তো তোমাদের একদিন নাও হতে পারে। সেটা এই জন্য আমি তোমাদেরকে বলবো, রেকমেন্ড করবো 3 দিন, নাকি 3 দিন খেতে। অ্যাটলিস্ট যদি একদিনে সেরেও যায় তাহলে আমি বলবো আরো 2 দিন খেতে। বাট এটা খুব টেস্টি, সিরিয়াসলি। আমি তো ফুড ব্লগ করি, তোমরা জানোই। টেস্টলেস জিনিস কিন্তু আমার ভালো লাগে না। সো এটা অ্যাকচুয়ালি খুব ভালো। আর এর কি মনে হচ্ছে বলতো, আমি ওই হয় না সর্ষের তরকারি যেগুলো হয়, মাছ সর্ষে পোস্তর ঝাল, এক্স্যাক্টলি, পোস্তর ঝাল, মাছের ঝাল, ওরকমই মনে হচ্ছে। ওয়াও, এটা খুব ভালো জিনিস শেখালি। ও যে টাইম বার করতে পেরেছে, যেহেতু আজকে সরস্বতী পুজো, এন্ড থ্যাংক ইউ সো ভেরি মাচ যে টাইম বার করে সবাইকে, আমার ভিউয়ার্সদেরকে তুই বললি এন্ড দেখালি। ওদেরও অনেক হেল্প হবে, আই হোপ। আর তোমাদের যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আমার দিদির কাছ থেকে জেনে আমি তোমাদেরকে আবার রিপ্লাই করে দেবো। হয়তো সঙ্গে সঙ্গে রিপ্লাইটা করতে পারবো না, বাট আই উইল রিপ্লাই। অলরাইট, সো কেমন লাগলো অবশ্যই জানাবে। ছোট্ট একটা ব্লগ রইলো, দিস ইজ ভেরি উপকার ব্লগ এটা। অ্যান্ড তোমরা খুব ভালো থেকো, এনজয় করো অ্যান্ড সুস্থ থাকো, সব থেকে মেন জিনিসটা হলো। আর তোমাদের ভালোবাসা নিয়ে এখানে আমি আজকে ব্লগটা শেষ করছি। অ্যাজ আই অলওয়েজ সে, স্টে হ্যাপি অ্যান্ড স্টে সেফ। সাইনিং অফ, দি লাভিং গাই। লাভ ইউ অল।